আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি দক্ষিণ 24 পরগনা পুকুরিয়াতে চলে এসেছি। তো এখানে আজকে উজান সাউন্ডের নতুন সেটআপ টেস্টিং চলবে। তো দেখতে পাচ্ছ সেটআপে খুব সুন্দর গেটআপ করেছে। তো এখন ডিজিআই না আসার কারণে সেটআপ এখন ফিটিং অবস্থা পড়ে আছে। তো কিছুক্ষণের মধ্যে টেস্টিং ভিডিও আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আর কিছুক্ষণের মধ্যে স্পিকার চেক এবং সাউন্ড টেস্টিং হবে। তো পুরো ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটিতে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
Ujan Remix.